আর এমনিতে এটা দেখা তো আমি খুব ইজিলি এভাবে বোতলটা দিয়ে হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে নিশ্চয়ই নিরাপদে আছেন, স্বাস্থ্যবিধি মেনে জীবনযাপন করছেন এবং নিরাপদে মোটরসাইকেল চালাচ্ছেন। তো আজকে দুপুরবেলা বের হয়েছি, একদম ভর দুপুরবেলা, প্রচণ্ড রৌদ্র, একদম পিঠ পড়ে যাওয়ার মতো অবস্থা। গত পরশু দিন কেবলমাত্র মোটরসাইকেলটা ওয়াশ করলাম, ফোম ওয়াশ করছিলাম। তো যেদিন ফোম ওয়াশটা করছিলাম ওই দিনই আমার চেইনটাতে আমি কোনো লুব্রিকেশন ব্যবহার করি নাই, বা আমরা যেটাকে বলি চেইন লুব। তো আমি সাধারণত মোটরসাইকেল ওয়াশের পর সাথে সাথে আমি কোনো চেইন লুব ব্যবহার করি না, বা চেইনে কোনো ধরনের তেল দেওয়া এগুলো আমি করি না। এর দু একদিন মানে ওয়াশ করার দু একদিন পরে যখন চেইনটা ভালো করে শুকায় এবং তখনই কিন্তু চেইনের যে ব্যাড নয়েজটা আসে, তো তখনই আমি আসলে চেইনে লুব্রিকেশন করি। তো আজকে আসলে দেখাবো যে আমি চেইনের মধ্যে কি দেই, এই জিনিসটা আপনাদেরকে ক্লিয়ার করব। আর আর সচরাচর আসলে আমাদেরকে চেইনের ব্যাপারে অনেক যত্নবান হওয়া উচিত, বিশেষ করে যাদের ওপেন চেইন, যাদের চেইনের কোনো কভার নাই, তাদের ক্ষেত্রে তো অবশ্যই এটা আরও অনেক মানে মনোযোগী হওয়া উচিত, কারণ খোলা চেইনগুলা ময়লা হয় খুব দ্রুত। আর যাদের কভার চেইন তারা একটু আরামে থাকেন। আর এমনিতে বাইক ওয়াশ ছাড়া আমি যখন একা একা চেইন লুব্রিকেশন করি তখন আসলে একটা জিনিস ফলো করি, সেটা হলো আমার চেইন থেকে কোনো ব্যাড নয়েজ আসতেছে কিনা, অর্থাৎ চেইনটা শুকায় গেলে একটা খারাপ একটা শব্দ করে, চের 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 একটা শব্দ করে, এই শব্দটা করে কিনা। তো যখনই এরকম শব্দ আসে তখনই আমি চেইন লুব্রিকেশন করে ফেলি, এবং এই চেইন লুব্রিকেশনের কাজগুলো কিন্তু আমি একাই করি, এই জন্য আসলে কোনো দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আর মোটরসাইকেল যখন ওয়াশ করি তখন সামনে যে ছোট স্পকেটের যে কভারটা, চেইন স্পকেটের, তো এই কভারটা খুলে তারপর এই অংশটার মধ্যেও পানির প্রেশার দেওয়াই, কারণ এই অংশের মধ্যেও কিন্তু বেশ ময়লা জমে থাকে। তো যেটার কারণে দেখা যায় সামনের স্পকেটটা দ্রুত ক্ষয় হয়ে যায়। চলে আসছি যেখানে আপনাদেরকে এই কাজটা দেখাবো পূর্ণাঙ্গভাবে। আগে নিউট্রাল, হ্যাঁ মাঝে মধ্যে নিউট্রাল করতে একটু সমস্যা হয়, হ্যাঁ এখন সুন্দরভাবে হয়ে গেছে। তো সবার আগের যে কাজটা সেটা হলো মোটরসাইকেলটাকে ডাবল স্ট্যান্ড করা। ডাবল স্ট্যান্ড হয়ে গেল। আচ্ছা, আমি যে লোকটা দিব এটা বের করি, এটা আমার সাইড বক্সে রাখা আছে। এটা সব সময় আমার সাইড বক্সে থাকে, আমার যেহেতু ক্যারি করার জায়গা আছে সুতরাং এটা আমার সাথে থাকে। আর এর আগেও এমনিতেও যখন আমার সাইড বক্স ছিল না, আমার ছোট একটা ব্যাগ ছিল, ওই ব্যাগের মধ্যে আমি ছোট্ট একটা বোতলের মধ্যে এটা আমি পরিবহন করতাম। যখন যেখানে মনে চেত বুঝতাম যে আমার চেইনের সমস্যা হচ্ছে, লুব্রিকেশন করে ফেলতাম। এটা আসলে কষ্টের কোনো কাজ না, ছোট একটা বোতলের মধ্যে এটা পরিবহন করা। এই হচ্ছে আমার লুব্রিকেশন। এটা দেখা হয়তো বা বলতেছেন যে আরে ভাই এটা কী বের করছে, এটা তো মনে হয় কোত্থেকে টোকা একটা বোতল বের করছে, আর এটা তো হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার বোতল। হ্যাঁ, হ্যান্ড স্যানিটাইজার বোতলের মধ্যেই লুব্রিকেশন ভরছি। এটা হচ্ছে গিয়ার অয়েল। তো আমি লুব্রিকেশন হিসাবে ব্যবহার করি হলো গিয়ার অয়েল। এই চেইন লুবের মধ্যে ব্যবহার করি হলো গিয়ার অয়েল। তো এইটা আসলে প্রাইভেট কারের যে গিয়ার বক্স, সেই গিয়ার বক্সের মধ্যে এটা ব্যবহার করা হয়। তো ওইটা আমরা ব্যবহার করি হলো চেইন লুব্রিকেশনের মধ্যে। আর চেইন লুব্রিকেশন করতে কেউ কেউ আছেন তারা ভালো মোবিল ব্যবহার করে, বা ইঞ্জিন অয়েল ব্যবহার করে, বা কেউ পোড়া ইঞ্জিন অয়েল ব্যবহার করে। আসলে কোনোটাই কিন্তু ঠিক না। পোড়া ইঞ্জিন অয়েল তো একবারেই দেওয়া ঠিক না, আর আসলে মোবিল দেওয়াটাও ঠিক না, বা ইঞ্জিন অয়েল দেওয়াটাও ঠিক না, কারণ ইঞ্জিন অয়েলটা
একটু ঘন থাকে, ওইটা চেইন থেকে ভালোভাবে ঝরে না। তো না ঝরার কারণে কি হচ্ছে, ময়লাটা বেশি আকর্ষণ করতেছে, চেইনটা দ্রুত ময়লা হয়ে যাচ্ছে। আর পোড়া মোবিল তো একেবারে বাজে জিনিস, ওইটা আপনার চেইনের যে আয়ুটাকে কমিয়ে দেয়। তো এই কারণে আসলে গিয়ার অয়েলটা হলো অনেক পাতলা, অনেক পাতলা। এটা চেইনে দেওয়ার পরে চেইন থেকে খুব দ্রুত এটা ঝরে যায়, ময়লা সহকারে নিয়ে এটা ঝরে যায়। তো এই কারণে আমি আসলে গিয়ার অয়েলটা দিই। আর কিছু ব্র্যান্ডের চেইন লুপ কিনতে পাওয়া যায়, ওগুলোর ব্যাপারে কথাবার্তা বলছি। তো যাই হোক, এখন আমি আমার কাজটা শুরু করি। আমার চেইন কিন্তু একেবারে ওপেন, দেখতে পাচ্ছেন। প্লাস হলো এটা কিন্তু একদম পরিষ্কার অবস্থায় আছে, কারণ আমি বলছি যে এটা আজ থেকে 2 দিন আগে এটা কেবলমাত্র ওয়াশ করছি। তো এরপর আমি আর চেইন লুব্রিকেশন করি নাই। তো ওয়াশ করার সময় আমার চেইনটা আসলে পরিষ্কার হয়ে গেছে। এই বক্সটা খুলে একদম ছোট স্পকেটটা সহকারে আমি পরিষ্কার করে নিয়েছি। তো আজকে 2 দিন পরে এসে দেখি যে চেইন থেকে একটু খসখসে একটা শব্দ করতেছে, মানে চেইনটা শুকায় গেছে, এটা লুব্রিকেশন করতে হবে। তো যার ধরুন আজকে আমি লুব্রিকেশন করতেছি, এরকম আওয়াজ না পাইলে আমি লুব্রিকেশন করি না। ঠিক আছে, তাহলে এবারে চেইনটা ঘোরানো শুরু করি। ফার্স্ট গিয়ারে দিলাম। তো চেইন লুব্রিকেশন করার সময় কিন্তু খুব সাবধান, কোনোভাবে আপনার হাতের আঙ্গুল এই চেইনের সংস্পর্শে যেন না যায়। যদি যায় তাহলে কিন্তু একদম কোনো খাতির নাই। তো আমি খুব ইজিলি এইভাবে বোতলটা দিয়ে চেইনের 2 পাশে অয়েল দিতে পারি, খুবই সুবিধা হয়। এ কারণে আসলে আমি এরকম একটু বোতল ব্যবহার করি। সুন্দরভাবে পড়তেছে। প্রথমে দিচ্ছি চেনের ডান পাশের যে অংশটা, ওইটার মধ্যে শেষ। এবারে দিব হলো চেনের বাম পাশের অংশটার মধ্যে কিছুক্ষণ, মানে পুরোটা চেন যেন ভিজে আর কি, এমনভাবে দিচ্ছি। এবারে চেনের একদম মাঝখানের যে অংশটা, এটার মধ্যে কিছুক্ষণ দিলাম। যাই হোক, আর দিব না, আমার চেনটা যেহেতু এমনিতেই এখন একদম পরিষ্কার আছে, এই জন্য আমি এত বেশি দিচ্ছি না। চেন যখন খুব ময়লা থাকে তখন আমি একটু বেশি পরিমাণে দিই। আচ্ছা, এইভাবে চেনটা আমি ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নেওয়ার পরে এখন আমি এটারে জোরে জোরে থ্রটল দেব, গিয়ারটা বাড়াই। গিয়ার বাড়াচ্ছি, নিচে কিন্তু অয়েল একদম ছড়াই ছিটিয়ে পড়তেছে, সবই আপনাদেরকে দেখাবো। সবই পড়তেছে, ময়লা আসলে খুব একটা নাই, তারপরও যতটুকু আছে এগুলো কিন্তু পড়তেছে, সবই আপনাদেরকে দেখাবো। একটু ওয়েট করুন। তো এইবারে আপনারা একটু ফলো করুন। এই দেখুন, এটার নিচে এই যে ছোট যে স্পকেটের যে জায়গাটা, ওইটার ভিতর দিয়ে কিন্তু এদিক দিয়ে এই ফাঁক ফোকর দিয়ে এখানে অনেকগুলা লুব্রিকেশন পড়ে গেছে। এই যে আমি যে গিয়ার অয়েলটা দিয়েছিলাম এটা পড়ছে, এবং গিয়ার অয়েলের কালারটা দেখুন একদম পরিষ্কার। আর এইটা হচ্ছে একদম কালচে, মানে চেনের মধ্যে ময়লা ছিল, ওই ময়লাটা নিয়ে গিয়ার অয়েলটা খুব দ্রুত কিন্তু পড়ে গেছে। তো এই যে দ্রুত পড়ে যাওয়া, চেইন থেকে তেলটা দ্রুত ঝরে যাওয়া, এই জিনিসটা মোবিল বা ইঞ্জিন অয়েল এই গিয়ার অয়েলের মতো এরকম করতে পারে না। তো ওইটা লেগে থাকে, মোবিলটা খুব শক্তপোক্তভাবে চেইনের সঙ্গে লেগে থাকে, যার দরুন চেইনটা খুবই দ্রুত কিন্তু ময়লা হয়ে যায়। সুতরাং চেষ্টা করবেন কোনোভাবে যেন মোবিল বা পোড়া মোবিলটা একেবারে হারাম, এগুলো যেন না দেওয়া যায়। মাঝে মধ্যে ঠেকায় দিলেন, ঠিক আছে, বাট রেগুলার এই কাজটা করা যাবে না। এবারে পেছনের অংশটা দেখেন, এই অংশ থেকেও কিন্তু এখানে অনেক কালো হয়ে তেল পড়ছে, তার মানে আমার চেইনে সামান্য কিছু ময়লা ছিল। তো যাই হোক, এই ছিল আমার চেইন লুব্রিকেশনের পর্ব। আমি সব সময় গিয়ার অয়েল ব্যবহার করি, তো আপনারাও কিন্তু ইচ্ছা করলে গিয়ার অয়েল ব্যবহার করতে পারেন। আমি মনে করি যে আমাদের এই বাইকগুলো তো খুবই সিম্পল, তো এগুলোর চেইনও কিন্তু এত দামি কোনো চেইন না, 4-5 হাজার টাকা দামের চেইন না, বা 3,000 টাকা দামের চেইন না। তো এগুলোর মধ্যে আসলে আলাদা লুপ বিভিন্ন ব্র্যান্ডের, ওগুলো ব্যবহার করাটা আমি মনে করি যে বিলাসিতা। একেবারে যে কাজে লাগে না বিষয়টা তা না, কিন্তু এত খরচ আমরা না করলেও কিন্তু পারি। একটা লুপের দাম কত আপনারা হিসাব করে দেখেন। তো আমার এই চেন সেটের দাম কত, আমি যদি খোলা মার্কেট থেকে এই চেন সেট কিনি তাহলে হয়তো বা 1500-1600 টাকা পড়তে পারে, বা 1800 টাকা পড়ে, এর বেশি না। তো এখন এই টাকার চেইনে
আমি এই লুপ ব্যবহার করব। আর এমন তো আর না যে আমার এই চেইনের লাইফ টাইমে আমার একটা লুপ ব্যবহার করলেই হচ্ছে, বেশ কিছু লুপ ব্যবহার করতে হবে। তো এই এত টাকা দিয়ে আমার এই চেইনের লুপ না কিনলেও চলে। আমি যদি গিয়ার অয়েল ব্যবহার করি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। আর 1 লিটার বোতলের একটা গিয়ার অয়েল যদি আমি কিনি, ওইটা দাম পড়ে ধরেন 150 থেকে 350 টাকা পর্যন্ত আছে। তো এরকম আমি 1 বোতল মানে 1 লিটার গিয়ার অয়েল যদি ক্রয় করি, তাহলে এইটা দিয়ে অনেক দিন যাবে। এমনও হইতে পারে যে আপনার বছরই কেটে গেছে এই 1 লিটার গিয়ার অয়েল দিয়ে। আচ্ছা, 1 বছর বাদ দিলাম, অন্তত পক্ষে আপনার 6 মাস যাবে, এতটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আমি যে এত বাইক চালাই, আমার চেন যে এত ময়লা হয়, তারপরেও কিন্তু আমার 1 বোতল বা 1 লিটার গিয়ার অয়েলে আমার 6 মাস অনায়াসে যায়। এই যে এটার মধ্যে যে আমি একটুখানি ভরে আনছি, আমার বাসায় আরও ধরেন অন্তত পক্ষে 300 ml গিয়ার অয়েল আছে। তো এই গিয়ার অয়েলটা আমি কিনছিলাম আজ থেকে ধরেন মোটামুটি 3 মাস 4 মাস হয়েছে, 4 মাস হয়েছে। তো এর মধ্যে আমি এইটা আসলে এইভাবে ব্যবহার করছি। তো আমি সাজেস্ট করবো যে এই ধরনের চেইনের মধ্যে সবসময় গিয়ার অয়েল ব্যবহার করার জন্য। যে কোনো চেইনই আপনারা দিতে পারেন গিয়ার অয়েল। তো আর তো যাই হোক, এই ছিল আজকের আমার চেইন লুব্রিকেশন নিয়ে ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লাগছে। তো পরবর্তীতে আপনাদের সঙ্গে কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।